শিলং ঘুরতে। তো আমরা শিলং এসেছি আজকে 2 দিন। তো মানে আগে আমি ভিডিও করতে পারিনি, কারণ আমার শরীর খুবই খারাপ ছিল। মানে আমি বমি করতে করতে এসেছি শিলংয়ে, তার জন্য কোনো ভিডিও করা হয়নি। তার ব্লগ আমি আজকে থেকে শুরু করছি। তো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে। তো আজকে আমরা শিলং ভিউটা দেখব। তাই এখন আমরা যাচ্ছি হচ্ছে ওয়াটারফল দেখতে, মানে এলিফ্যান্ট ফলস আর কি। তো ওখানটায় আমরা 3 স্টেপ আছে ওখানে, তো সেগুলো আমরা দেখবো আর অনেক অনেক জায়গা ঘুরবো। তো আমরা আজকে যেহেতু শিলং ভিউটা দেখবো, তো যতটা পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর আজকের এই একটা ভিডিওতে তো এতটা দেখানো তো সম্ভব না। তো আজকে শুধু জাস্ট আমি তোমাদেরকে দেখাবো হচ্ছে এলিফ্যান্ট ফলসটা দেখাবো, আর বাকি ভিডিওগুলো আসবে নেক্সট ডে। তো সেসব কন্টিনিউ করতে থাকো আর দেখতে থাকো। এলিফ্যান্ট ফলস কি আর এলিফ্যান্ট ফলসে কী আছে দেখাবো, তো সমস্তটাই তোমাদেরকে দেখাবো। তো যেহেতু আমরা এখন যাচ্ছি, তো এই পাশে গাছগুলো না দেখালেই না হয়, কারণ এতটাই সুন্দর এই জায়গাগুলো। আমার তো ভীষণ ভালো লেগেছে। আর শিলং ভিউটা সত্যি সুন্দর, মানে কেউ যদি না দেখে তাহলে সত্যি কথা বলে খুবই মিস করে যায় আর কি, এতটাই ভালো জায়গা শিলং। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো তোমাদেরকে আমি এটাও বলবো যে আজকে যেহেতু আপনারা বেরিয়েছে শিলং ভিউ দেখতে, তো গাড়ির খরচটা কত পড়তে পারে, মানে টোটাল কত খরচ মানে পড়তে পারে। তো তোমাদেরকে আমি সেটাও মানে শেয়ার করব যে আমরা কত টাকা আমাদের থেকে নিয়েছে ওনার মানে গাড়ি ভাড়া আর কি, আর আমাদের কি দেখিয়েছে সমস্তটা কিন্তু তোমাদের সঙ্গে আমরা শেয়ার করব। কিন্তু ভিডিওগুলো তার জন্য দেখতে হবে, না দেখলে মিস করে যাবে। আর মানে অনেক কিছুই তোমাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা। শিলংয়ের রাস্তাঘাট মানে এত পরিষ্কার, খুবই সুন্দর। আর মানে শিলংটাই হচ্ছে তোমার সিসি ক্যামেরার আন্ডারে থাকে। খুবই ভালো জায়গা আর কি, সত্যি কথা বলতে খুবই ভালো জায়গা। তো আমরা যেহেতু ডিসেম্বরের 25 তারিখের আগে গিয়েছিলাম আর কি, তখন মানে যেহেতু 25 তারিখ মানে একটু ভালো ওখানে এনজয় হয়, কারণ যেহেতু 25শে ডিসেম্বরে ছিল আর কি। তো 25শে ডিসেম্বর খুব ধুমধাম করে এখানে সেলিব্রেশন হয়, খুব ভালো এনজয় হয় আর কি 25শে ডিসেম্বরে। তো আমরা চলেই এসেছি, আর বেশিক্ষণ নেই, ড্রাইভার তাই বলছে। আর আমরা মানে অনেক কাছাকাছি চলে এসেছি। চলো দেখা যাক কি ওয়াটারফলসে কী আছে, কী দেখবো আমরা। এটা হচ্ছে একটা গেট। তো এখানে গেটটা পেরিয়ে আমরা চলে এলাম, দেখো। তো আমরা ফাইনালি পৌঁছে গেলাম ওয়াটারফলস দেখতে। কিরে এই ড্রেস পরে ছবি তুলবি না? তো চলো বন্ধুরা, তোমরা কন্টিনিউ করো। আমরা এই ওয়াটারফলসে কী দেখি টোটালটা তোমাদেরকে দেখাবো, কেমন? তো আমরা নিচে চলে যাচ্ছি, দেখো সিঁড়ি নেমে নেমে নিচের দিকে যাচ্ছি কিন্তু আমরা। আর ভালোই ভিড় আছে দেখছি, অনেক জায়গা থেকে এসছে অনেকে ঘুরতে, এই ওয়াটারফলস দেখতে এসছে। বেশ ভালো মজা হবে মনে হচ্ছে। তো চলো দেখা যাক, দেখতে থাকো। আমরা তো সকালবেলা বেরিয়েছি টিফিন করে। তো যখন বেরিয়েছিলাম তখন ঠান্ডা ছিল মোটামুটি। তারপর যখন আমরা গাড়ি করে আস্তে আস্তে বেলা হচ্ছে, তখন ধরে নাও 9টা-10টা মতো যখন বাজে, তখন ঠান্ডাটা ছিল মোটামুটি, হালকা কম ছিল আর কি। যখন আমরা গাড়িতে আসি তখন ঠান্ডা তেমন ছিল না, বাট এখনও ঠান্ডা লাগছে তেমন একটা না। বাট যত আমরা নিচের দিকে যাচ্ছি মানে ঠান্ডাটা মানে আরও বেশি লাগছে, মানে যেহেতু ওখানটায় ঝর্ণার জল মানে ফলস ব্যাপারটা আছে আর কি, হাওয়া বইছে। আমরা যত নিচের দিকে যাচ্ছি না কেন অত মানে ভীষণ ঠান্ডা লাগছে, মানে খুবই ঠান্ডা লাগছে। আর আমার ছেলে তো ঘুমিয়ে গেছে। তো আমরা যেহেতু সবাই অনেকে আছি, তো ওর কোলে তার কোলে এরকম করে নেওয়া হয়েছে আর কি। তো চলো দেখো, আমার তো ভীষণ ভালো লাগছে এখানটা এসে, মানে সেই ভালো লাগছে দেখতে আর কি। সামনে যা।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি ফার্স্ট ফলস দেখতে। তো দেখো কি সুন্দর ঝর্ণা জল পড়ছে, আমার তো ভীষণ ভালো লাগছে দেখতে। দেখো কি দারুণ না, হ্যাপি লাগছে কিন্তু। তো চলো এখন আমরা যাব দ্বিতীয় ফলস দেখতে, উপরে ওই দিকটায়। তো সবাই চলে গেছে, আমি এখানে ব্লগ করছি। তো চলো দেখতে কথা হচ্ছে কেমন। তো দেখো এখানে সাইনবোর্ড দিয়ে দিয়েছে, এবার আমরা যাচ্ছি এই দিকটাতে। দেখো অনেকে এসছে এখানে অনেক জায়গা থেকে। যা ঠান্ডা, নাক থেকে জল পড়ছে। গড, জলের বোতলটা নিয়ে এসছে। কি সুন্দর, নাইস ভিউ। কত সিঁড়ি, বাবা রে বাবা। ওয়াও, নাইস ভিউ। কি লাগছে দেখতে। না না না, সত্যি অসাধারণ কিন্তু, বলো। লা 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 লা, ওয়াও। না আসলে মিস করতাম। কি সুন্দর ঝর্ণা জল, মানে সবসময় পড়ে এখানে, বলো। আমার বর আমার ছেলেকে নিয়ে আছে, ও ঘুমিয়ে গেছে। এখানে মানে প্রচুর ঠান্ডা, মানে এত ঠান্ডা লাগছে তোমাদেরকে কি বলবো। তার জন্য পুরো একদম গলা অবধি হোক মানে লাগিয়ে নিয়েছি, বোতাম ছিল সেটাই লাগিয়ে নিয়েছি, এত ঠান্ডা লাগছিল। তো একটা চাদর ভাবছিলাম আনবো, তো সেটা এনেছি, বাট সেটা গাড়িতে রয়ে গেছে, আর নিয়ে আসা হয়নি সঙ্গে করে। মানে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো আর কি। আর এখানে তো মানে এই ঝর্ণার জল পড়ছে, তার একটা আওয়াজ হচ্ছে, ভীষণ ভালো লাগছে আওয়াজ, মানে খুবই ভালো লাগছে। আর আমার বর্তমান ছেলেকে নিয়ে ব্যস্ত, মানে ও ঘুমিয়ে গেছে, ওকে নিয়ে আছে, আর আমি ভিডিও নিয়ে আছি। এই তো হচ্ছে কারবার। কেমন ভালো লাগছে তো, এসে মাইন্ড ফ্রেশ হয়ে গেল তো। তো চলো বন্ধুরা, এবারে আমরা ফটো শুট করবো। এখন তোমরা দাদা
হ্যালো ফ্রেন্ডস, আমরা এলিফ্যান্ট ফলস দেখতে এসে তো মন ভরে গেছে, বাট আমরা উঠতে পারছি না, মানে হাঁপিয়ে গেলাম বাবা। এতটা সিঁড়ি, এত উঁচু থেকে আমরা অনেকটাই উঁচুতে উঠতে হবে, আমি কথাই বলতে পারছি না। মানে নামতে তো ভালোই লাগলো, বাট মানে উঠতে এতটা কষ্ট হচ্ছে, মানে দম বেরিয়ে যাচ্ছে। ও গড বাবা, সবাই ছবি তোলা ব্যস্ত। দেখো কত বড় বড় সিঁড়ি, এগুলো উঠতে হবে বাবা গো বাবা, আর পারছি না। তার পা ব্যথা হোক। দেখো বাপ ছেলের কাণ্ড, তাকে সিঁড়িতে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। উফ, এত উঁচু উঁচু। ঘুরতে তো ভালোই লাগে, বাট এত কষ্ট হচ্ছে। নামার সময় তো কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই ওকে তুলছো কেন? বাবা তো না, ওকে শোনো। তো বন্ধুরা, আমরা উঠে পড়লাম ওপরে। তো কি বলবো তোমাদেরকে, এত পা ব্যথা করছে, মানে ভীষণ ব্যথা করছে। তো আমরা উঠে পড়েছি অনেক কষ্ট করে। তো এবার একটু পাইনাপেল খাবো। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবে, ভালো লাগলে পাশে থাকবে। কেমন বন্ধুরা? দেখো আমরা এটা পাইনাপেল নিয়ে নিয়েছি কিনে, তো এটা আমরা খাবো, দেখবো এটা এখানে কেমন খেতে, টেস্টটা দেখবো যে কেমন লাগে খেতে। চলো বন্ধুরা, আমরা খেয়ে নিই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।